হ্যালো কিউটি পাই, তো চলো আরও একটা পেয়ার আনবক্সিং করি। তো এই একটা পেয়ার এসেছে, এটা আমি যখনই এসেছে তখনই আমি আনবক্স করেছি, কারণ যখনই পেয়ারগুলো আসে না তখন আমার মানে মনে হয় যে কী আছে খুলে একটু দেখি। তো আনবক্স করেছি, তো চলো তোমাদের সাথেও এটা শেয়ার করে কী এসছে। PHP তোর হাসি যেন লেগে থাকে আঁকে বাঁকে কি রোগে ধরেছে আমায় লাভ ইউ সোনিও লাভ ইউ সোনিও এটা আছে একটা ক্লিনজার, আচ্ছা এটা একটা সিরাম। লাভ ইউ সোনিও বটলটা এত সুন্দর না, বটলটা দেখে আমার ভীষণই ভালো লাগছে। তো আজকের পেয়ার হচ্ছে এই দুটো, সিরাম আর ক্লিনজার। বাই কিউটি পাই।